नमस्कार जय जगन्नाथ। आज अध्याय को आपण मानक स्वागत। ओम नमो भगवते वासुदेवाय। षष्ठीतम अध्याय सत्यभामाजे जाम्भवती बेनी कन्या यदुपति जेमंते विवाह होइले वर्णन 60 अध्याय। श्रीशुक उवाच कहन्ति सुक महामुनि शुण राजन चूड़ामणि যদু নগরে সত্রাজিত কৃষ্ণ রে করি দ্রোহচিত নিজ দুহিতা সত্যভামা অংশে সম্ভূত জেহুরমা অমূল্য শ্যামন্তকমণি নিজ দুহিতা সঙ্গে আনি কৃষ্ণ চরণে দেলা নেই আপনা অপরাধ ছড়াই হেমন্তে সুক বল শুনি পরীক্ষ কহে সাধু বাণী। রাজা পরীক্ষিত উবাচ কহ কেমন্তে সত্রাজিত কৃষ্ণ বিষয়ে বিপরীত কাহু আনিলা রত্নমণি দুহিতা তুলে দেলা আনি কি দ্রোহ কলা যদুপুরে স্বজন বান্ধব ভারে। শ্রীশুক উবাচ শুনি কহন্তি ব্যাস সুত রাজন শুণ একচিত অনেক তপে সত্রাজিত সূর্য সঙ্গতে লামিত প্রসন্ন চিতে দিনমণি আপনা কণ্ঠু রত্নমণি সত্রাজিতর কণ্ঠে দেই তপন গলে তোষ হই হেমন্তে মণি কণ্ঠে ভরি আনন্দে গলা নিজ পুরী পথে আসই সত্রাজিত দিশই দ্বিতীয় আদিত্য মণির তেজে তার দেহি জন নয়নে নহে চাহি চাহিলে চক্ষু তেজ নাশে কেহি ন রহে তার পাশে দেখি সকলে পলাইলে গোবিন্দ নিকটে মিলিলে অভয় পদ্ম পাদে পড়ি কহন্তি বেনি কর যোড়ি অক্ষ খেলন্তে ভগবান জন বচনে অবধান লোকে কহন্তি যোড়ি কর ভোনাথ শুণ চক্রধর পদ্মলোচন নারায়ণ অনাদি সংসার কারণ ভোনাথ তোর পদ্ম পাদ দর্শনের করে শোধ গগনে থিলা দেহ ধরি মর্তে প্রত্যক্ষে বিজে করি তাহার তেজে ভগবান চাহিলে ঝল সে নয়ন তু নাথ জগত ঠাকুর সকলে তোহর কিঙ্কর দেবে তোহর পদ্ম পাদে সেবন্তী মোক্ষ ফল সধে
ଦେଖିବ ତୋହର ଚରଣ ତୁଜେ ଅନାଦି ନାରାୟଣ। ଏ ଯଦୁ ବଂଶେ ତୁ ସମ୍ଭୂତ ଶୁଣି ଆସିଲା ଛାୟାକାନ୍ତ। ବୋଲନ୍ତି ଶୁକ ମହାମୁନି জন ବଚନ କୃଷ୍ଣ ଶୁଣି। ପଦ୍ମନୟନେ ଚାହିଁ ହସି କହନ୍ତି ଜନଙ୍କୁ ଆଶ୍ୱାସୀ। ସେ ଯେତୁ ହୋଇ ଦୀନନାଥ ବର ଲୋଭିଲା ସତ୍ରାଜିତ। ତୋପେ ଆଦିତ୍ୟ ସେବା କରି ଆସଇ ମଣି କଣ୍ଠେ ଭରି। ମଣି କିରଣ ରବି ପ୍ରାୟ ତୁମ୍ଭେ ନ କର ମନେ ଭୟ। ଏମନ୍ତ କହି ଭଗବାନ ଅକ୍ଷ କ୍ରୀଡ଼ାରେ ଦେଲେ ମନ। ଏମନ୍ତେ ସତ୍ରାଜିତ ଗଲା ନିଜ ଭୁବନେ ବିଜେ କଲା। ନିତ୍ୟ ଉତ୍ସବ ତାର ପୁରେ ଦେବ ମନ୍ଦିରେ ବିପ୍ରବରେ। ମଣି ନିବେଶୀ ଦେବ ଘରେ ନିତ୍ୟ ପୂଜନ୍ତି ବିପ୍ରବରେ। ଅଦ୍ଭୁତ ଶୁଣ ନୃପମଣି ତାର ଭୁବନେ ରତ୍ନମଣି। ସୁବର୍ଣ୍ଣ ଅଷ୍ଟ ଭାର ନୀତି ମଣିଷରୀରୁ ଉତ୍ପତ୍ତି। ଦୁର୍ଭିକ୍ଷ ମାରା ଭୟ ନାହିଁ ଅଶୁଭ ତ୍ରାସ ନ ଲାଗଇ। ସର୍ପ ବିଘାତ ଆଦି ରୋଗ ନୁହନ୍ତି ଭୁବନେ ସଂଯୋଗ। ଯହିଁ ପୂଜନ୍ତି ରତ୍ନମଣି ତହିଁ ନଥାନ୍ତି ମାୟା ପ୍ରାଣୀ। ଏମନ୍ତେ ଗଲା ଦିନା କେତେ ଶୁଣ ରାଜନ ଏକ ଚିତେ। ଦିନେକ ପ୍ରଭୁ ଜଗନ୍ନାଥ ଗୃହେ ଅଣାଇ ସତ୍ରାଜିତ। କହନ୍ତି ପ୍ରଭୁ ଚକ୍ରପାଣି ଉଗ୍ରସେନଙ୍କୁ ଦିଅ ମଣି। ଏହା ଭଣ୍ଡାରେ ନାହିଁ ଧନ ମଣି ଏ ପୂଜୁ କିଛି ଦିନ। ଶୁଣି ଗୋବିନ୍ଦର ବଚନ ଭାଳଇ ସତ୍ରାଜିତ ମନ। ଦିନକୁ ଦିନ ଅଷ୍ଟଭାର ସୁବର୍ଣ୍ଣ ଭଣ୍ଡାରେ ମୋହର। କେମନ୍ତେ ଦେବୀ ରତ୍ନମଣି ଏମନ୍ତେ ଭାଳି ହେଲା ତୁନି। ଅର୍ଥ କାମୁକ ଧନ ଆସେ ପଡ଼ିଲା ମାୟା ମୋହ ଫାସେ। ଦେବାନ ଦେବାନ ବୋଇଲା କୃଷ୍ଣର ଆଜ୍ଞା ଭ୍ରଷ୍ଟ ହେଲା। ନିରାଶ କରି ଚକ୍ରଧରେ ମିଳିଲା ଆପଣା ମନ୍ଦିରେ। ଏମନ୍ତେ ଶୁଣ ନରନାଥ ପ୍ରସେନ ନାମେ ତାର ଭ୍ରାତ। ସେ ରତ୍ନମଣି କଣ୍ଠେ ଭରି ଅଶ୍ଵ ଉପରେ ବିଜେ କରି। ମୃଗୟା ଛଳେ ସୁଖ ମନେ ପଶିଲା ଯାଇ ଘୋର ବନେ। ଗହନ ବନେ ସିଂହ ଥିଲା ପ୍ରସେନ ଦେଖି ଓଗାଳିଲା। ଅଶ୍ଵ ସହିତେ ତାକୁ ମାରି
সিংহ সে মণি কণ্ঠে ভরি। পর্বত নিকটে মিলিলা, তহি জাম্ভব বীর ଥିଲା। বালুঙ্ক রূপ সে স্বভাবে, ধাইলা সিংহ দেখিবে গে। কর প্রহারে মুন্ড কাটি, সিংহ পড়িলা মহিলোটি। সে মণি ঘেনি অতি খরে, পশিলা পাতাল বিভরে। নিজ ভুবনে বীর যাই, সে মণি পুত্র কণ্ঠে দেই। ধাই খেলাଏ তার সুত, ଏବେ ହୋ ଶୁଣ ନରନାଥ। প্রসেন ন দেখি নয়নে, ভালই সত্রাজিত মনে। মূর্গয়া গলা মোর ভ্রাত, গৃহে নহিলা উপগত। বনে কি পড়িলা প্রমাদ, শোকে হইলা গদ গদ। এমন্তে কর ইরোদন, বিকলে বিচারই মন। কৃষ্ণ মাগিলে মতে মণি, ମୁଁ ଯେ ନ ଦେଇ ହେଲି ତୁନି। ସେ ଅବା ମାୟା ମତେ କଲା, ପ୍ରସେନ ମାରି ମଣି ନେଲା। ସେ କଥା ଶୁଣି ସର୍ବଜନେ, ମିଳି କହନ୍ତି କାନେ କାନେ। গোবিন্দ কলে এড়ে কর্ম, লোকরে শুভিলা লাঞ্ছন। বিষম লোক অপবাদ, শুনি পাইলে কৃষ্ণ খেদ। বলন্তি মোর অপবাদ, জন মুখরে এ শবদ। ମୁଁ ଏବେ କରିବି মার্জন, সঙ্গতে ঘেনি সর্বজন। বনে পশিলে ভগবান, বুলি দেখନ୍ତି নানা স্থান। বনে বুলନ୍ତି বনমালী, প্রসেন হত স্থানে মিলি। অশ্ব সহিতে বনে পড়ি, দেখি চকিত নরহরি। বলନ୍ତି মলা একে মন্তে, দেখিলে সিংহ পাদ পথে। পাদ নিরেখি সর্বজন, থোকায়ে গলে ঘোর বন। গিরি নিকটে ভগবান, দেখিলে সিংহর মরণ। চকিতে প্রভু নরহরি, সিংহ মরণ অনুসরি। দেখিলে ভল্লুক চরণ, সম্ভ্রমে মিলি সর্বজন। ভল্লুক বাদ চিহ্ন পাই, চলନ୍ତି অঙ্গুଳି দেখাই। পুণ কেতে দূর গলে, চরণ পড়ি ଅଛି বিଳେ। সে বিଳ ঘোর ଅନ୍ଧକାର, দেখি বলନ୍ତି দামোদর। ତୁମ୍ଭେ সকଳ ପ୍ରଜାଜନେ, ଏଠାରେ ଥାଅ ସାବଧାନେ। আজ ମୁଁ লোক অপবাদে, পশিবি এ বিଳର মধ্যে। এমন্ত কহি ভাবগ্রাহী, বিଳେ পশিলে বেগে যাই। ଅନ୍ଧାର ପଥେ ନରହରି, ଜାମ୍ଭବପୁରେ ବିଜେ କରି। ତାହାର ପୁତ୍ର କଣ୍ଠେ ମଣି,
ଦୂରୁ ଦେଖିଲେ ଚକ୍ର ପାଣି। ବେଗେ ମିଳିଲେ ତାର ପାଶେ, ସେ ରତ୍ନ ଲୋଭିବାର ଆସେ। ଧାଇ ସେ ପୁତ୍ର ପାଶେ ଥିଲା, ଅପୂର୍ବ ପୁରୁଷ ଦେଖିଲା। ମନୁଷ୍ୟ ଦେଖି ଭୟ କରି, ସମ୍ଭ୍ରମେ ପୁତ୍ର କୋଳେ ଧରି। ଭয়ে ଡାକିଲା ଉଚ୍ଚ ସ୍ୱରେ, ଜାମ୍ଭବ ଥିଲା ଯେ ଭିତରେ। ଶୁଣି ଧାଇଁଲା ମହାବଳୀ, ବେଗେ ବାଳକ ପାଶେ ମିଳି। ଦେଖିଲା ପ୍ରଭୁ ଭଗବାନ, ହୃଦରେ ଶ୍ରୀବତ୍ସର ଚିହ୍ନ। ଜାମ୍ଭବ ନିଜ ନାଥ ଚାହିଁ, ମାୟାରେ ଚିହ୍ନି ନ ପାରଇ। ଇତର ଲୋକ ପ୍ରାୟ ମଣି, କୋପେ ଧାଇଁଲା ବୀରମଣି। ଭଲ୍ଲୁକ ସ୍ୱଭାବ ଯୁକତ, ବେଗେ ଧଇଲା କୃଷ୍ଣ ହସ୍ତ। ହରି ମହିମା ନ ଜାଣିଲା, ମଣିଷ ପ୍ରାୟ ସେ ମଣିଲା। ତକ୍ଷଣେ ପାଦେ ପାଦ ଛନ୍ଦି, ଭୁଜକୁ ଭୁଜ ହୃଦେ ବାନ୍ଧି। বিষম মাল্ল যুদ্ধ ঘোর, জিଣିବା ଆସେ ବଳିୟାର। ଜିଣି ନ ପାରି ମାଲ ଯୁଧେ, ସମର କରନ୍ତି ଆୟୁଧେ। ବୃକ୍ଷ ପାଷାଣ ହସ୍ତେ ଧରି, ପିଟନ୍ତି ଘୋର ନାଦ କରି। ଆମିଷ ଅର୍ଥେ ଯେହ୍ନେ ଖଗ, କୋପେ କରନ୍ତି ରଣରଙ୍ଗ। ଏମନ୍ତେ ଅଷ୍ଟାବିଂଶ ଦିନ, ସମର କଲେ ବେନିଜନ। ବୃକ୍ଷ ପାଷାଣ ଚୂର ଗଲା, ଅନେକ କୋପ ଉପୁଜିଲା। ମୁଷ୍ଟି ପ୍ରହାରୀ ହୃଦେ ତାଡ଼ି, ଶବଦ ମେଘ ଘଡ଼ଘଡ଼ି। ନିରତେ କରନ୍ତି ସମର, ଶୁଣ ରାଜନ କୁରୁବୀର। କୃଷ୍ଣର ମୁଷ୍ଟି ହୃଦେ ବାଜି, ଜାମ୍ଭବ ଗଣ୍ଠି ଛନ୍ଦ ଭାଜି। କ୍ଷୀଣ ହୋଇଲା ବଳ ଗାତ୍ର, ବିସ୍ମୟେ ହୋଇ ମୂରୁଛିତ। ଚାହିଁଲା କୃଷ୍ଣର ବଦନ, ତକ୍ଷଣେ ପାଇ ଦିବ୍ୟ ଜ୍ଞାନ। ବୋଲଇ କୃଷ୍ଣ ମୁଖ ଚାହିଁ, ଭୋ ନାଥ କର ମୋତେ ତ୍ରାହି। ତୁ ସର୍ବ ପ୍ରାଣ ଓଜ ବଳ, ମହାପୁରୁଷ ଆଦି ମୂଳ। ପୁରାଣ ପୁରୁଷ ମୁରାରି, ସଂସାର ମାୟା ବଳେ କରି। ପ୍ରଭବ ବିଷ୍ଣୁ ତୁ ଈଶ୍ୱର, ମହାମହିମ ଯୋଗେଶ୍ୱର। ବ୍ରହ୍ମାଦି ଯେତେ ସୃଷ୍ଟି ପାଳ, ତାହାଙ୍କ ସ୍ରଷ୍ଟା ତୁ ଗୋପାଳ। ଏ ସୃଷ୍ଟି ଅନ୍ତେ ତୋର ଦେହେ, ପଶନ୍ତି ପରମାଣୁ ପ୍ରାୟେ। କାଳ ଦଳନ ବାନା ତୋର, ପରମ ଆତ୍ମା ଯୋଗେଶ୍ୱର। ঈশিত রসিত বদন, দেখি জলধি কম্পমান। যে মহামৎস্য গ্রাহ গণ, ক্ষোভিত হই অনুক্ষণ। তোহর চরণে পড়িলে, লঙ্কা গমনে মার্গ দেলে। পর্বতে সেতু বন্ধ করি, ঘোর সমুদ্র হেলে তরি। লঙ্কা দহিলু ঘোর দৃষ্টি, রাবণ দশ মুন্ড কাটি। রাক্ষস শিরে মহিস্থলী, যুদ্ধে ভরিলু বনমালী।
হেমন্ত মহিমা তোহর ভোনাথ শরণ মুতর গোবিন্দ শুনি তা বচন হইলে অতি হৃষ্ট মন সুক বলন্তি শুণ রায়ে দয়া বসিলা কৃষ্ণ দেহে জাম্ভ বসিরে দেই কর আশ্বাস কলে চক্রধর পরম দয়া ভাব করি কহন্তি তার কর ধরি মেঘ গম্ভীর মঞ্জু বাণী হসি কহন্তি পদ্ম পাণী এ মণি হেতু তোর বিলে পশিলি মিথ্যাবাদ ছলে দুঃসহ জন অপবাদ মিথ্যা বচনে মন খেদ এ মণি যদু পুরে নেবি আপনা দোষ ছড়াইবি জাম্ভব কৃষ্ণ বাক্য শুনি আনন্দ মনে পরিমাণী কৃষ্ণ অইলে মোর ঘর কিয় বা দেবী উপহার মোর দুহিতা জাম্ভবতী তার সদৃশে কৃষ্ণপতি হেমন্তে মনে বিচারিলা কন্যার কণ্ঠে মণি দেলা গোবিন্দ পাদ তলে থই বলই শিরে কর দেই ভোনাথ পরম পুরুষ মোহর নভে নিব দোষ অনেক কলি অপরাধ ন চিহ্নি তোর পদ্মপাদ হেমন্তে শুণ হে রাজন দ্বারে যে ছিলে সর্বজন নিরতে বিল দ্বারে রহি কৃষ্ণ আগমে মন দেই বঞ্চিলে দ্বাদশ দিবস ন দেখি হইলে নিরাশ বাহুড়ি গলে দুঃখ মনে কহিলে কৃষ্ণর ভুবনে শুনি দেব কি বসুদেব এ আদি সকল যাদব রুক্মিণী আদি বধূজন শুনি হইলে হত জ্ঞান মিলি সকল বন্ধুজন বিকলে করন্তি রোদন ন দেখি অভয় চরণ সংকল্পে চিন্তন্তি মরণ ন দেখি প্রভু নর হরি জীবন ন পারন্তি ধরি দ্বারকাপুর জনে যাই বলন্তি সত্রাজিতে চাহি তোহর জগু এ নগরী আজু হইলা হত সিরি হেমন্তে দুঃখ শোক মনে মিলিলে ভবানী ভবনে কৃষ্ণଙ୍କୁ লোভিবার আসে স্তুতি করন্তি উমা পাশে নম জগত আদি মাত যাদবে হইলু অনাথ দুর্গম দুঃখ নাসিবারে দুর্গা বোলাউ তিনি পুরে তো পাদে পশিলু শরণ দেখাও গোবিন্দ চরণ যদুଙ୍କ দুঃখ শোক শুনি বচন কহন্তি ভবানী କିଛି ନ କର ମନେ ଶୋକ ଦେଖିବ ଶ୍ରୀକୃଷ୍ଣର ମୁଖ ହେମନ୍ତ କହୁଁ କହୁଁ ଜନେ ଗୋବିନ୍ଦ ମିଳିଲେ ଭୁବନେ କନ୍ୟା ସହିତେ ଭଗବାନ ଘେନାଇ ଅମୂଲ୍ୟ ରତନ
হরস করি সুর নর বিজয় কলে নিজ পুর দেখি সানন্দ সর্বজনে মিলিলে কৃষ্ণ দর্শনে মলা পুরুষ জেনে আসি কহନ୍ତି কৃষ্ণଙ୍କୁ প্রশংসি তক্ষণে সত্রাজিতে আଣି কহନ୍ତି প্রভু চক্রপাণি উগ্রসেনর সভা মধ্যে কৃষ্ণ কহନ୍ତି মন খেদে মণি আনিলে যেতে দুঃখে কহিলে আপনা শ্রীমুখে মণি তাহার হস্তে দেই পুরে মিলিলে কৃষ্ণ যাই সভারু সত্রাজিত মণি সভয়ে নিজ করে ঘেনি অতি লজ্জিতে অধোমুখে পথে চালই নিজ দুঃখে মনে বাঁধিলা অনুতাপ কৃষ্ণ চরণে কলি পাপ দিনকু দিন মন খেদে ভালই কৃষ্ণ অপরাধে নিরতে ভালই বিষাদে দ্রোহ চিন্তিলি পদ্মপাদে কেমন্তে আত্ম দোষ জীব গোবিন্দ প্রসন্ন হইব লোকে বলিবে মতে ভল তেবে সে জীব আত্মা চল বিচার নাহি মোর তহি স্বভাবে ক্ষুদ্র মু অটই অজ্ঞান মূঢ় ধন লোভী আপনা দোষে পরাভবি কাঞ্চন লোভী চিত মোর অযশ কলি তিনি পুর এ যে কুমারী অছি মোর অমূল্য স্ত্রী রত্ন সার এ মণি এহা কণ্ঠে দেই কৃষ্ণଙ୍କୁ সমর্পিবি নেই এ যে উপায় মোর ভল এ নারী রত্ন মণি তুল্য সে হরি কমলার পতি অন্যথা নাহি তার শান্তি এই মন্ত নিজ কর্ম চিন্তি ছাড়িলা মনু খেদ ভ্রান্তি এই মন্ত মনে বিচারিলা দুহিতা অলঙ্কৃত কলা কন্যার কণ্ঠে মণি দেই মিলিলা কৃষ্ণ পাশে যাই অঞ্জলি করিবেনি কর কৃষ্ণଙ୍କୁ কহই মধুর তু নাথ জগত ঠাকুর মু তোর চরণ কিঙ্কর সত্য ভামাକୁ তোতে দেই শরণ পশিলি গোসাই এ মন্ত তার বাক্য শুনি দয়া বসিলা চক্রপাণি আনন্দ মনে দেব দেবা সত্য ভামাକୁ কলে বিভা অংশে কমলা অবতার কিয় বা দেবা পটান্তর অনেক হইছিলে বর বিবাহ হইলে চক্রধর বিবাহ অন্তে চক্রপাণি করে ঘেনিলে রত্নমণি সত্রাজিতর মুখ চাহি বলন্তি মণি নিয় তুহি এ সূর্য কণ্ঠু অবতরি কেয় বা পারিবটি ধরি রবি ভকতি তপ ফলে তু এহা ধরি পারু ভলে এ মণি প্রসাদরু করি বিবাহ হইলি বেনি নারী বলই বিপ্র জগন্নাথ গীত বিনোদে ভাগবত হরিচরিত সুধাময়
শুণন্তে পাপ হয়ে ক্ষয় সুজনে এণে কর আস হেলে তরিব মোহ পাশ ইতি শ্রীমদ্ভাগবতে মহাপুরাণে পরমহাস্যং সহিতায়াং দশম স্কন্ধে স্যমন্তকমণি হরণে জাম্ভবতী সত্যভামা বিবাহ নাম ষষ্ঠীতমোऽধ্যায়।